আসসালামু আলাইকুম। সবাইকে সামিয়া গার্ডেনের নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন আমাদের বাগানে কি পরিমাণ বাগান বিলাস ফুটেছে। এই সাইডে আপনার 5টা কালার আছে, তার ভিতরে 3টা কালার ফুটেছে। এটা হলো ম্যাজেন্ডা কালার, দেখেন কি সুন্দর, প্রায় লালের মতো। আরও অনেক কলি আছে, এটা আমি দেখেন গেটেও দিয়ে দিয়েছি। সব দিয়ে ডালের মাথায় দেখেন ফুলের কলি। আর এখানে আছে দেখেন অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, দেখেন কি সুন্দর হয়ে আছে। আর ওখানে আছে দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক কালার বাগান বিলাস, পিঙ্ক কালার জবা, এরকম দেখেন অনেকগুলো ফুল ফুটেছে। তাছাড়া আরও 2টা কালার আছে। এখানে আরেকটা গাছ আছে পার্পেল কালার, ছোট, এটা কিছুদিন আগে কিনেছি। আরেকটা ওই পাশে আছে বাগান বিলাস, একটার ভিতরে 3 কালার হয়। দেখেন এই বছর আমি এগুলো লাগিয়েছি, তাই দেখেন কত সুন্দর ফুল হয়েছে। আর আমি আরেকটু তাছাড়া পিঙ্ক কালার বাগান বিলাস, হোয়াইট কালার বাগান বিলাস, অরেঞ্জ, এইগুলা বিক্রির জন্য আপনার বালতি রেডি আছে এবং ফুল ফুটে আছে। দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। আবার তার পাশ দিয়ে আমি আবার আরও 3টি কালার লাগিয়েছি, ইয়েলো, হোয়াইট, এগুলো আমি লাগিয়েছি। ওগুলো বড় হলে ওখান থেকে আমি কলম করতে পারবো। হোয়াইট কালার বাগান বিলাস, এই যে এটা কলম দেওয়া আছে, এটা নিতে পারেন যদি কারো পছন্দ হয়। তাছাড়া এটা আছে অরেঞ্জ, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। ম্যাজেন্ডা আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। তাছাড়া আর এখানে একটা বাগান বিলাস দেখেন ফুল ফুটতেছে মাত্র। এটা আবার প্রথমে হোয়াইট, তারপরে আস্তে আস্তে মাধবীলতার মতো রেড হয়ে যাবে। হ্যাঁ, এটারও কলম আছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন। এই বাগান বিলাসটা হলো পার্পেল কালার, দেখেন কলি আসতেছে। এই দেখেন অলরেডি ফুল ফুটেছে। আর একটু বড় হলে এটা থেকে আমি কলম করব। আপনারা মূলত এখানে এসে, এবং এখানে একটা আছে দেখেন পাতায় গুঁড়া গুঁড়া বাগান বিলাস, পিঙ্ক কালার, কিন্তু সাইজ একটু ছোট হয়, কিন্তু অনেক হয়। এটা অনেকগুলা কালার আছে, তবে বিক্রির মতো এখন আমার কাছে 3টি কালারের বাগান বিলাস রেডি আছে। আপনারা যদি পছন্দ হয় নিতে পারেন। হোয়াইট, পিঙ্ক, অরেঞ্জ, এই 3টা কালার আপনারা নিতে পারবেন। তাছাড়া আমার এদিক দিয়ে দেখেছেন, দেখেন আমার যেহেতু নিজের বাড়ি, সেই কারণে আমি বাড়ির চতুর্দিক দিয়ে আমি বাগান বিলাসগুলো লাগাচ্ছি। এই বছর আমার বাড়ির দক্ষিণ পাশটা মোটামুটিভাবে বাগান বিলাস ছেয়ে গেছে। দেখতে অনেক ভালো লাগে, দূর থেকে অনেক সুন্দর লাগে। আমি উত্তর পাশটা লাগিয়েছি, কিন্তু এখনও বড় হয়নি। যখন এটা বড় হবে, এবং এখনই অনেক মানুষ আসে ছবি তোলার জন্য,
তাছাড়া আমার বাগানের পাশাপাশি আমি নার্সারি দিয়েছি, অনেকে গাছ নিতে আসে, ছবি তুলতে আসে। যখন উত্তর পাশেও বাগান বিলাসগুলো আমার হয়ে যাবে তখন আসলে বাড়িটা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। দেখুন তো আসলে আমাদের পরিবারের সবাই অনেক ফুল পছন্দ করে, সেই কারণে। তাছাড়া আমি আরও যদি আনকমন কোনো বাগান বিলাস পাই অবশ্যই আমি নিয়ে আসবো, সেটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এখানে বাগান বিলাস ছাড়াও আরও অনেক ধরনের ফুল গাছ পাওয়া যায়, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা সামিয়া গার্ডেন অ্যান্ড নার্সারি, বড়দাসপাড়া রোড, পাগলপাড়া, হালুয়াঘাট, ময়মনসিংহ। মোবাইল 0172717828 ধন্যবাদ সবাইকে।